খাস করে হুজুর গৌসুল আজম ভান্ডারের নির্দেশিত কাজ এবং মত মোতাবেক নিজেদের জীবনকে সুসজ্জিত করতে পারে আমাদের সকলকে সেই তৌফিক আতা করে দেন। ইয়া রাব্বুল আলামিন তরিকা আহমদ ভান্ডারের খেদমত আঞ্জামে আমাদের সকল আলেম দ্বীন থেকে শুরু করে যে অঙ্গনে খেদমত আঞ্জাম দিচ্ছেন আল্লাহ আল্লাহ সকলের খেদমতটাকে কবুল মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন আমাদের আরো যুগপথ কিভাবে আরো ব্যাপকভাবে ভিডিও করে